ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এক মজার ক্যাম্প, খেলাধুলা, আঁকা, নেচার স্টাডি সব কিছু মিলিয়েই UBAC অ্যাডভেঞ্চার অ্যান্ড নেচার স্টাডি ক্যাম্প। আজ দ্বিতীয় দিন। সকালে উঠে সবাই মিলে বেরিয়ে পড়েছি গ্রাম ঘুরে দেখতে। জগিং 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 এটাই জগিং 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 জগিং। ফিরে এসে প্রস্তুতি শুরু হলো আজকের আরও একটা ইম্পর্টেন্ট ইভেন্টের, রক ক্লাইম্বিং। তো সেক্ষেত্রে কোনো বাই চান্স যদি নাও চাই, কোনো রোপের চাপ যদি পড়ে, তাও কিন্তু গেটটা ওপেন হবে। প্রথমে কিছু ইকুইপমেন্ট সম্পর্কে জানানো হলো বাচ্চাদেরকে এবং তারপরে আমরা সবাই মিলে এগিয়ে চললাম রক জোনে, যেখানে রক ক্লাইম্বিং করা হবে। বাচ্চাদেরকে ছোটোখাটো বেসিক রক ক্লাইম্বিং সম্পর্কে ধারণা দেওয়া হলো এবং বাচ্চারা রক ক্লাইম্বিং করলো কিছুটা। এবং রক ক্লাইম্বিংয়ের ফাঁকে ফাঁকে চলতে থাকলো তাদের ছবি আঁকারও কাজ। ব্রেক করে রেখে পা দিয়ে পুরো ঘুরে চলে আসো, পায়ের গ্যাপ রেখে। হ্যাঁ, এই হচ্ছে পজিশন। গ্যাপ থাকলে কিচ্ছু হবে না, এইটাই হচ্ছে পজিশন। ভেরি গুড, চলো। হাঁটু ভাঙবে না। বিকেলে ফিরে এসে সকালে মিলে বসে পড়ল চিঠি লেখার কাজে। এখান থেকে বসে চিঠি লিখবে এবং যেগুলো পরে পাঠানো হবে তাদের বাড়িতেই। এরপর সন্ধ্যাবেলা আবার সবাই মিলে বসে আড্ডা, গান, নাচ, গল্প এভাবেই কেটে গেল আজকের দিন।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওয়ে থাকছে পরের দিন আমরা কি করলাম এবং বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ আমরা করেছি পরের দিন, সেগুলো দেখাবো পরের ভিডিওতে। দেখতে থাকুন লং রুট দ্য বিউটি অফ নেচার আর ঘুরতে থাকুন মনের আনন্দে।